হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? লেটস টক অ্যাবাউট চ্যানেলে আপনাদের প্রত্যেককে অনেক অনেক ওয়েলকাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের সর্দি কাশির সমস্যা যে লেগেই থাকে, কন্টিনিউয়াস লেগে থাকছে বা ফ্রিকোয়েন্টলি খুব সর্দি কাশির সমস্যায় বাচ্চারা ভুগছে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আমাদের কি বিষয় মেনে চলা উচিত? কোন বিষয়টা জেনে বুঝে আমাদের মনটাকে একটু আমরা আশ্বস্ত করতে পারি যে ঠিক আছে, এই ব্যাপারটা এরকম, তো এই ব্যাপারটা এই জন্য এরকম হচ্ছে। সমস্ত বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন উইদাউট এনি ফার্দার ডিলে আজকে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা আমার জেনুইন এক্সপিরিয়েন্স দিয়ে আমার বাচ্চাকে দেখে আমার যা যা অভিজ্ঞতা হচ্ছে, এর আগে সমস্ত ভিডিওতে আমি বিভিন্ন সময় সেগুলো শেয়ার করেছি। আজকের ভিডিওটাও একটা অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করছি। তো নর্মালি কী হয়, যখন বাচ্চারা ছোট থাকে ওদের ইমিউনিটি খুব কম থাকে, যার ফলে ওদের মধ্যে ভাইরাল ইনফেকশন চট করে হয়ে যায় এবং ওরা সর্দি কাশির সমস্যায় ভোগে, জ্বরের সমস্যায় ভোগে। ছোটো থেকে একদম নিউবর্ন থেকে শুরু করে একটু বড় বাচ্চা, 1 বছর 2 বছর হলো, 3 বছর 4 বছর 5 বছর হলো, এই সময়গুলোতে না বাচ্চাদের অ্যালার্জি হওয়ার সম্ভাবনাটাও অনেকটাই বেশি থাকে। 7 বছর থেকে শুরু করে আস্তে আস্তে 10 বছরের দিকে যত যাবে, অ্যালার্জি হওয়া এবং সেখান থেকে সর্দি কাশির সমস্যাটা আস্তে আস্তে কমতে থাকে। ঠিক আছে? তো এই যে যখন বাচ্চারা ছোট রয়েছে তখন বিভিন্ন রকম ভাইরাল ইনফেকশন হওয়া এবং তার থেকে সর্দি কাশির সমস্যায় ভোগা, এটা ইমিউনিটি কমের জন্য হয়। এবং অ্যালার্জি যে ছোটোবেলায় বাচ্চাদের হচ্ছে তার থেকে বাচ্চাদের হাঁচি কাশি, শুকনো কাশি সমস্যা এইগুলো যে হয়, সেগুলো কিন্তু এই ছোটোবেলার দিকটাতেই বেশি হয়। আস্তে আস্তে যত বাচ্চা বড় হয় এগুলো একদম কমতে থাকে এবং সাধারণত এগুলো সেরে যায়। আমি আজকে আপনাদের সাথে কিছু পয়েন্ট শেয়ার করছি যেগুলো সর্দি কাশি হলে আপনাদের কি করা উচিত বাচ্চাদেরকে নিয়ে সেটা বলবো, এবং কিভাবে বাচ্চা আপনার একটু বড় হওয়ার সাথে সাথে এগুলো একদম সেরে যাবে সেই ব্যাপারটাও শেয়ার করব। ফার্স্টেই বলি, যদি বাচ্চা আপনার সর্দি কাশির সমস্যায় ভোগে তো সেক্ষেত্রে আপনি পরপর কী করতে পারেন। নাম্বার 1, মনে রাখবেন নাকের ড্রপের কথা। নর্মাল অবস্থায় নাকের ড্রপ দিতে নেই, দেওয়া উচিত না, দরকারই পড়ে না। কিন্তু যখন বাচ্চার সর্দি কাশির সমস্যা লাগছে মনে হচ্ছে, এমনও আমি দেখেছি যে আমার বাচ্চার হয়তো মনে হচ্ছে ঠান্ডা লেগেছে, খুব বেশি সর্দি বেরোচ্ছে না, কিন্তু একটু মাঝে মাঝে বড় করে দম নিচ্ছে, এইরকম সময়গুলোতেও নাকের ড্রপ শুধুমাত্র নিয়ম করে দিয়ে কিন্তু এই সর্দি কাশির ব্যাপারটাকে কমিয়ে ফেলা যায়। আর নাকের ড্রপ কি সিলেক্ট করবেন? যে বয়সী বাচ্চাদের জন্য যে নাকের ড্রপ প্রযোজ্য, যে বেবিকে যিনি ডক্টর দেখেন তিনি যে নাকের ড্রপ দিয়েছেন সর্দি কাশির সময়তে, সেই নাকের ড্রপ ফার্স্টে দিয়ে দেখুন যে ব্যাপারটা কমছে কিনা। একদম ছোট বেবিদের ক্ষেত্রে প্লেন নুন জল যেমন হয় আর কি, ন্যাজো ক্লিয়ার টাইপের সাদামাটা নাকের ড্রপ দেওয়া উচিত। ইনাকে এক ফোঁটা এবং প্রায় দিনের মধ্যে 2 ঘন্টা বাদে যদি ভালো সর্দি কাশি চলে, তো আমার বেবির ডক্টর বলেছিলেন 2 ঘন্টা বাদেই নাকের ড্রপ দিতে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে ন্যাজো ক্লিয়ার টাইপের সিম্পল টাইপের নাকের ড্রপ দুধ খাওয়ানোর আগেও দিতে পারে। ইনাকে এক ফোঁটা নাকের ড্রপ দিয়ে তারপর বাচ্চাকে কিছুক্ষণ পর দুধ খাওয়াতে পারেন। এতে নাকের প্যাসেজটা পরিষ্কার হয়ে যায়। ঘুম পাড়ানোর আগে নাকের ড্রপ দিয়ে প্যাসেজটা ক্লিয়ার করে তারপর বাচ্চাকে ঘুম পাড়াতে পারেন। তো এটা ছোটো বাচ্চাদের ক্ষেত্রে। বড় বাচ্চাদের ক্ষেত্রে তো আর ন্যাজো ক্লিয়ার যখন ওদের সর্দি কাশি হয় তখন এরকম ন্যাজো ক্লিয়ারের মতন সাধারণ নাকের ড্রপে অতটা কাজ হয় না। তখন কিন্তু বাচ্চাদেরকে ডক্টররা কিছু স্পেশাল টাইপের নাকের ড্রপ দেন যেগুলো সর্দি কাশি বড় বাচ্চাদের ঠিক করতে সাহায্য করে থাকে। তো এইরকম বড় বাচ্চাদের ক্ষেত্রে ডক্টররা কখনো অট্রিভিন দিয়ে থাকেন, কোনো বাচ্চাদেরকে হয়তো ন্যাজিভিয়ন টাইপের নাকের ড্রপ দেন। এবার এই ধরনের নাকের ড্রপ তো আর 2 ঘন্টা বাদে দেওয়া উচিত নয়, এগুলো খুব লিমিটেড পরিমাণেই দিতে হয়। তো এই সমস্ত নাকের ড্রপগুলো যখন বাচ্চাকে ঘুম পাড়াচ্ছেন তার আগে নাকের ড্রপ দিয়ে দিতে পারেন। সকালবেলা যখন বাচ্চা ঘুম থেকে উঠলো তখন অনেক সময় নাকের ড্রপে না দিলে নাকটা বন্ধ হয়ে থাকে, তখন দিতে পারেন। বুঝে টাইম টু টাইম দিয়ে দিতে পারেন, বা ডক্টর যখন বলে দেবে যে এই টাইমগুলোতে দিনের মধ্যে 4 বার নাকের ড্রপ দিন বা দিনের মধ্যে 3 বার নাকের ড্রপ দিন, তখন আপনাকে আপনার কখন বাচ্চার অসুবিধে হচ্ছে, কখন বাচ্চাকে দিলে ভালো হয়, সেই মতন টাইম দেখে দিনের মধ্যে 2 বার বা 3 বার বা 4 বার ওই নাকের ড্রপ, এই নাকে এক ফোঁটা দিয়ে দিতে হবে। এবার নাকের ড্রপগুলো দিয়ে দেখুন, শুধুমাত্র এই নাকের ড্রপ দিয়ে অনেক সময় কী হয়, সর্দি কাশির যে ব্যাপারটা এসেছিলো বা একটু করে ঠান্ডা লাগা শুরু করেছিল সেটা অনেকটাই কমে যায়। এবার বলি, নাকের ড্রপের ব্যাপারটা তো গেল। এরপর যেটা করবেন সেটা হচ্ছে, যদি সর্দির সমস্যা থাকে তো ছোট বাচ্চা হলে এরকমভাবে নাকটাকে নরম সুতির কাপড় দিয়ে চিপে নাকের ভেতরে যদি কোনো মিউকাস থাকে, শ্লেষ্মা থাকে, সেগুলোকে বার করে পরিষ্কার করে দিন। যদি বাচ্চা বড় হয়ে যায় তো নাকে রুমাল ধরলে বাচ্চা নিজেই নাক ঝেড়ে নাকের ভেতরকার মিউকাসগুলোকে বার করে দিতে পারে। তো বাচ্চা ছোট হলে আপনি সাহায্য করুন, আর যদি বাচ্চা বড় হয়ে যায় তাহলে আপনি বাচ্চার নাকটা চেপে ধরুন, বাচ্চা নাক ঝেড়ে
ভেতরে মিউকাসগুলো বার করে দেবে। এইভাবে টাইম টু টাইম চেষ্টা করবেন নাক ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দেওয়া, যাতে কীভাবে নাকের ড্রপ দেওয়ার ফলে যে প্যাসেজগুলো যে ক্লিয়ার হচ্ছে, ভেতরকার সমস্ত মিউকাস বা শ্লেষ্মাগুলো কিন্তু ভালোভাবে বেরিয়ে যেতে থাকবে। এরপর যেটা করতে পারেন, যেটা ভীষণই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দেখুন, যে বাচ্চারা ছোট তারা যদি ব্রেস্ট মিল্ক খায় তাদের ক্ষেত্রে মায়েরা এটা ফলো করতে পারেন, আর যে বাচ্চারা সলিড ফুড খাওয়া শুরু করে দিচ্ছে তাদের ক্ষেত্রে তারা মায়েরা কিন্তু বাচ্চাদেরকে এই খাবার খাওয়ার ব্যাপারগুলো এই সময়তে একটু মেনে চলতে পারেন। তো যখন সর্দি কাশির মতন সমস্যা চলে তখন সবসময় মনে রাখবেন ওই কয়েকটা দিন না কিছু খাবার বাচ্চাকে একটু কম দেওয়ার চেষ্টা করুন। সর্দি কাশির সমস্যাগুলো না অনেক সময় এমন কিছু খাবার আছে যেগুলো থেকে অ্যালার্জি হয় এবং সেগুলো এই সর্দি কাশির সমস্যাটাকে বাড়িয়ে দেয়, এবং এটা কিন্তু একটা ফ্যাক্ট। আমি নিজেও আমার বাচ্চার ক্ষেত্রে এই ব্যাপারটা দেখেছি। আমার বাচ্চা সাধারণত কোনো খাবার থেকে অ্যালার্জি নেই, বাট সর্দি কাশির সময়গুলোতে যদি ওই ধরনের খাবার যেগুলোতে নর্মালি অন্য বাচ্চাদের অ্যালার্জি হয়, তো সেগুলো যদি বন্ধ রাখা যায় অনেকটাই তাড়াতাড়ি কিন্তু বাচ্চাদেরকে সুস্থ করা যায়। তো কী কী খাবার এই টাইমে বন্ধ রাখতে পারেন? কাউ মিল্ক যদি খাইয়ে থাকেন তো এই কদিন এখানে এই খাবারটা বন্ধ রাখুন, কাউ মিল্ক খাওয়ানো বন্ধ রাখুন। ডিম খাওয়ানো বন্ধ রাখতে পারেন, চিংড়ি মাছ খাওয়ানো বন্ধ রাখতে পারেন, পুঁই শাক খাওয়ানো বন্ধ রাখতে পারেন, গমের কোনো আইটেম বা গম থেকে তৈরি এমন কোনো খাবার সেগুলো খাওয়ানো বন্ধ রাখতে পারেন, কিশমিশ বন্ধ রাখতে পারেন, সন্ধ্যেবেলার দিকে ডাবের জল খাওয়াতে যাবেন না। এই টাইমগুলোতে স্পেশালি কয়েকটা দিন ড্রাই ফ্রুটস খাওয়ানো বাচ্চাকে বন্ধ রাখুন, বিশেষ করে আমন্ডটা খাওয়ানো বন্ধ রাখতে পারেন। ডালিয়া খাওয়াবেন না, রুটি খাওয়াতে যাবেন না, সাবুটা এই সময় চেষ্টা করবেন অ্যাভয়েড করতে, ঢ্যাঁড়স খাওয়াবেন না বা ভেন্ডি খাওয়াবেন না, বাচ্চাকে ইলিশ মাছ খাওয়ানো বন্ধ রাখুন। এই কয়েকটা দিন বাচ্চাকে কলা খাওয়ানোটা বন্ধ রাখুন। যখন পার্টিকুলার সর্দি কাশির সমস্যা চলবে সেই টাইমগুলোতে টক জাতীয় খাবার দেবেন না, টক দই দেবেন না, টক লেবু এই টাইমগুলোতে দেবেন না। লেবু ইমিউনিটি বুস্ট আপে সাহায্য করে থাকে, বাট পার্টিকুলার যখন সর্দি কাশি হচ্ছে লেগে রয়েছে সেই টাইমে টক খাবারটা দেবেন না, তাতে কিন্তু সমস্যাটা বেড়ে যায়। কী খাওয়াবেন? সিম্পল টাইপের ডাল ভাত, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ খাওয়ান, বিভিন্ন রকম সবজি দিয়ে একটা তরকারি বানিয়ে খাওয়ান, মাছের ঝোল খাওয়ান, চিকেন খাওয়ান, চিকেনের স্যুপ খাওয়ান, ভেজিটেবল স্যুপ খাওয়ান, চিড়ে খাওয়াতে পারেন, সুজি খাওয়াতে পারেন, ফলের মধ্যে বাচ্চাকে আপেল খাওয়াতে পারেন, আম খাওয়াতে পারেন। ওই খাবারগুলোই আর কি বাচ্চাকে এই কটা দিন খাওয়াতে থাকুন ঘুরিয়ে ফিরিয়ে। খাওয়া দাওয়ার ব্যাপারটা না এই টাইমে অবশ্যই লক্ষ্য করবেন, কারণ এটা অনেকটাই প্রভাব ফেলে সর্দি কাশিটাকে বাড়িয়ে দিতে। আর যদি ঠিকঠাক খাবার খাওয়ানো যায় তো সর্দি কাশির সমস্যাটা অনেকটাই কম করা যায়। নেক্সট যেটা শেয়ার করছি সেটা হচ্ছে সর্দি কাশির সাথে সাথে যদি কাশি থাকে তো যেটা করবেন অবশ্যই সেটা হচ্ছে, যদি বাচ্চা ছোট হয়, মানে যে সমস্ত বাচ্চারা একদম ছোট সলিড ফুড খাওয়া শুরু করেনি তাদের ক্ষেত্রে কাশি কমানোর জন্য বিশেষ কিছু তো করার নেই, তাদেরকে বাইরে থেকে ডক্টর যা ওষুধ দেবেন সেই ওষুধটাই আমাদের খাওয়াতে হবে। আর নাহলে যদি ডক্টর ইনহেলার দিয়ে থাকে বা নিবুলাইজার দিয়ে থাকেন তো সেগুলো টাইম টু টাইম টানিয়ে কটা দিনের কোর্সটা কমপ্লিট করাতে হবে। যে বাচ্চারা বড় হয়ে গেছে তাদের ক্ষেত্রে কাশি কমানোর ব্যাপারটা যেটা আমি ভীষণভাবে লক্ষ্য করেছিলাম, আমার ছেলের ক্ষেত্রে যে কাশি হতো, একটা ফাইল ওষুধ আসতো, সেটা শেষ হয়ে যেত, কিছুদিন পর আবার কাশি শুরু হলো। বিশেষ করে যখন থেকে স্কুলে যাওয়া শুরু করে তখন এই ব্যাপারটা অনেক বেশি করে দেখা যেতে লাগলো। তো এই জন্য যারা সলিড ফুড খাওয়া শুরু করে দিচ্ছে সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে মনে রাখবেন তাদেরকে আদা, তুলসী পাতা, মধু এই তিনটেকে ভালো করে পেস্ট করে থেতো করে তার রসটা বাচ্চাকে খাওয়ান। যদি বাসক পাতা কাছাকাছি থাকে তো সেটা দিয়ে একটা সিরাপ বানান, এবং সর্দি কাশির সময়তে কি হবে ওই সিরাপটাই কাশির ওষুধের মতনই বাচ্চাকে খাওয়ান। যেমন ধরুন ব্রেকফাস্ট করলো, কাশির ওষুধ আমরা কেমনভাবে বাচ্চাকে খাওয়াই, খাওয়ানোর পর কাশির ওষুধ খাওয়ানো হয়, তারপর জল টল কিচ্ছু খাওয়া যায় না, তাই তো। তো এইরকম হোমমেড যে সিরাপটা তৈরি করবেন সেটাও বাচ্চাকে ওইভাবেই টাইম টু টাইম খাওয়ান। যে ধরুন সকালে বাচ্চা ব্রেকফাস্ট করলো, তারপর খাইয়ে দিলেন, আবার লাঞ্চ হয়ে গেল, তারপর বাচ্চাকে হোমমেড সিরাপটা খাওয়ালেন, তারপর হয়তো কিছু সময়ের গ্যাপ দিলেন, দিয়ে ওই সময় কিচ্ছু খাওয়ালেন না, জল টল কিচ্ছু খাওয়ালেন না। এইভাবে ডিনারের পরেও তাই করতে পারেন। তো হোমমেড কাশির সিরাপ কিন্তু খুবই ভালো বাচ্চাদের স্বাস্থ্যের জন্য। তবে এটা মনে রাখবেন যে যখন এটা প্রথমবার খাওয়াবেন তখন অবশ্যই দিনের বেলার দিকে খাওয়াবেন, এবং আগে একটুখানি খাইয়ে দেখবেন বাচ্চার এখান থেকে কোনো রকম সমস্যা মানে র্যাশ বেরোনোর মতন সমস্যা হচ্ছে কিনা। যদি আপনি দেখেন আপনার বাচ্চা অলরেডি এর আগেই আদা খেয়ে অভ্যস্ত, বাচ্চাকে আপনি অলরেডি সিঙ্গেলভাবে মধু খাইয়ে দেখেছেন, বাচ্চার মধু থেকে কোনো সমস্যা হয় না, যদি বাচ্চাকে একটা তুলসী পাতার একটুখানি আগে খাইয়ে দেখেছেন যে তুলসী পাতা থেকে বাচ্চার সমস্যা হয় না, তখনই কিন্তু এইগুলো দিয়ে কম্বিনেশন করে সিরাপ বানাবেন এবং তারপর সেই সিরাপটা টাইম টু টাইম খাওয়াবেন। আপনি চাইলে কিন্তু আপনার বেবি ডক্টরের পরামর্শ নিয়ে এইভাবে হোমমেড কাশির সিরাপ বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। বড় বাচ্চাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেক সময় এরকম হয় যে কয়েকদিন ধরে দেখছেন বাচ্চা কাশছে বেশি, তখন অনেক সময় কি হয় সমস্ত হোম রেমেডিগুলোর সাথে সাথে ডক্টর যদি বাচ্চাকে ইনহেলার দিয়ে থাকে তো সেই ইনহেলার জাস্ট একবার হয়তো টানালেন বা দুবার টানালেন, যেমনটা ডক্টর নর্মালি টানাতে বলেন সেরকমভাবে টানিয়ে দেখলেন যে ওই ইনহেলারটা গেল, ইনহেল করলো বাচ্চা এবং তাতে অনেকটা বাচ্চার আরাম হলো, বাচ্চা আরাম করে ঘুমোতে পারলো। এক্ষেত্রে কিন্তু পুরো কাশির ব্যাপারটাই চট করে সেরে যায়।
এইরকম সর্দি কাশির সময় কি বাচ্চাকে স্নান করানো যাবে? দেখুন, যদি প্রথম দিন খুব সর্দি কাশির সমস্যা থাকে তো স্নান করালেন না, গা হাত পাগুলো ভালো করে হালকা গরম জল দিয়ে মুছিয়ে টুছিয়ে ফ্রেশ জামাকাপড় পরিয়ে দিলেন। বাট দিনের পর দিন এভাবে চান না করে গা হাত পা মুছিয়ে দিয়ে রাখবেন না। যদি বাচ্চা সর্দি কাশির সমস্যা হয়ে থাকে, জলটাকে হালকাভাবে গরম করে নিন, তারপর এক মগ জল জাস্ট বাচ্চার মাথায় দিয়ে গা হাত পা দিয়ে ঢেলে দিলেন। যদি এক মগ জলে পুরো না হলো তো জাস্ট আর একটুখানি জল ঢাললেন, দিয়ে ভালো করে গা হাত পা ফটাফট করে মুছিয়ে বাচ্চাকে ঘরে নিয়ে আসুন, ফ্রেশ জামা কাপড় পরিয়ে দিন। যখনই ঘরে আনবেন তখনই সাথে সাথে এসির তলায় বা ফ্যানের তলায় বাচ্চাকে রাখবেন না। এইভাবে জাস্ট অল্প কিছু সময়ের জন্য অল্প কিছু জল দিয়ে বাচ্চাকে ফটাফট করে যদি প্রত্যেকদিন সর্দি কাশির সময় স্নান করানো যায়, তাহলে কিন্তু বাচ্চাদের শরীরটা ভেতর থেকে অনেক তাড়াতাড়ি ওরা ফ্রেশ ফিল করে এবং ওদের ভালো লাগে। যে ব্যাপারটা মনে রাখবেন সেটা হচ্ছে এই টাইমগুলোতে বাচ্চাদের ঘুমোতে খুব কষ্ট হয়, তো এই কারণে ঘুম পাড়ানোর আগে বাচ্চার নাকটা পরিষ্কার করে দেবেন, নাকে ড্রপ দিয়ে দেবেন, এবং যতবারই বাচ্চাকে ঘুম পাড়াবেন একদম বিছানার সাথে এভাবে শুয়ে ঘুম না পাড়িয়ে বাচ্চাকে একটু রেক্লাইন করে ঘুম পাড়াবেন, এরকমভাবে কাঁধ করে ঘুম পাড়াবেন। বাচ্চার মাথা, ঘাড়, কাঁধ পর্যন্ত বালিশের সাপোর্ট দিন, তারপর বাচ্চাকে বালিশে এভাবে কাঁধ পর্যন্ত শুয়ে রেখে এইরকম কাঁধ করে বাচ্চাকে ঘুম পাড়ান। এতে বাচ্চাদের সর্দিগুলো না নাকের ভেতর দিকে উঠে গিয়ে নাক বন্ধ হয়ে যাওয়া বা গলার কাছে ঘর ঘর করার সমস্যাটা অনেকটাই কম হয়। সর্দি কাশির সময় কি বাচ্চাকে সর্ষের তেলে মালিশ করানো যাবে? দেখুন, শীতকালে যদি বাচ্চার সর্দি কাশির মতন সমস্যা হয়ে থাকে, ঠান্ডা লেগে যদি সমস্যা হয়ে থাকে, বা যদি এরকম হয়ে থাকে যে বাচ্চার গাটাকে গরম গরম রাখতে চাইছি যাতে ঠান্ডা না লাগে, সেই সমস্ত ক্ষেত্রেই তখনই শুধুমাত্র সর্ষের তেল দিয়ে ভালো করে মালিশ করবে বাচ্চার পায়ের পাতা, হাতের পাতা, গলা, ঘাড়টার, বুক, পিঠে, এই সমস্ত স্থানে, নাকের এই সমস্ত পোর্শনগুলোতে। গরমকালে যদি বাচ্চার সর্দি কাশির মতন সর্দি কাশির মতন সমস্যা হয়ে থাকে বা এই সমস্ত ভাইরাল ইনফেকশনের ফলে যদি সর্দি কাশির মতন সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সর্ষের তেলের মালিশ করে খুব একটা কাজ হয় না। তো সেক্ষেত্রে অনেক সময় হয় কি, গরমকালে সর্ষের তেল মালিশ করলে বাচ্চার পেট গরম, আরও পাতলা পাটির মতন সমস্যা এগুলো বেড়ে যায়। তো খুব সিম্পল আমি যে কটা বেসিক পয়েন্ট বললাম, আপনারা চাইলে এই বেসিক পয়েন্টগুলো ফলো করে বাচ্চাদেরকে সর্দি কাশির সময় সুস্থ রাখার চেষ্টা করতে পারেন। যদি নিজেই ঘরেতে এরকম এই ধরনের যে কয়েকটা ব্যবস্থার কথা বললাম সেগুলো মেনে চলে দেখেন যে বাচ্চার সর্দি বেরোচ্ছে, মিউকাস বেরোচ্ছে, এবং বাচ্চার আস্তে আস্তে মিউকাস যেটা বেরোচ্ছিল কমছে এবং বাচ্চা রিকভার করছে, সুস্থ হচ্ছে, কাশিও কমে যাচ্ছে, তো সেক্ষেত্রে তো খুব ভালো কথা। যদি দেখেন না সর্দি কাশি কমছে না, কফ টফ বেড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। তো বাচ্চারা আস্তে আস্তে বড় হবে, ওদের ইমিউনিটি বুস্ট আপ করবে, ওদের ইমিউনিটিটা তৈরি হয়ে যাবে ভালোভাবে, এবং ওদের ওই অ্যালার্জি হওয়ার প্রবণতাটাও অনেকটা কমবে। আর জানেন তো, বয়সের সাথে সাথে যাতে এই ব্যাপারটা ঠিক হয়ে যায়, সর্দি কাশি ব্যাপারটা ঠিক হয়ে যায়, তাতে খুব ভালো ভূমিকা নেয় কি, যোগ ব্যায়াম বা ফিজিক্যাল এক্সারসাইজ। যত আপনি আপনার বাচ্চাকে ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে রাখবেন, সেটা যোগ ব্যায়াম হতে পারে, ক্যারাটে হতে পারে, যত এইরকম ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে বাচ্চাকে ব্যস্ত রাখবেন, তত বাচ্চার মধ্যে একটা শক্তি তৈরি হবে এবং বাচ্চা কিন্তু ওই চট করে অসুস্থ হয়ে পড়া, সর্দি কাশির সমস্যায় ভোগার ব্যাপারটা অনেকটাই কমবে। সাথে সাথে বাচ্চাকে সারাদিন ধরে হেলদি খাবার দাবার খাওয়ান, ভিটামিন সি যুক্ত খাবার দাবার খাওয়ান, তাহলে এইভাবে বয়স বাড়ার সাথে সাথে অটোমেটিক ভাইরাল ইনফেকশনের দ্বারা ওদের অসুস্থ হয়ে পড়া, সর্দি কাশির মতন সমস্যা হওয়া এবং অ্যালার্জির ফলে সর্দি কাশি হওয়ার মতন সমস্যা হওয়াটা অনেকটাই কমে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই অ্যাটাচ থাকবেন। থ্যাংক ইউ।